গুড মর্নিং ফ্রেন্ডস, আমি জিৎ। আপনারা দেখছেন জিৎ দ্য বঙ্গ রাইডার চ্যানেল। ডেসক্রিপশন থেকে বুঝেই গেছেন যে আজকে আমি গানগানি যাচ্ছি। তো এখন 6:30 বাজে, আপনারা দেখতে পাচ্ছেন কি না দেখুন, 6:30 উল্টো দেখাচ্ছে। তো চলুন আমি রেডি হই। তো আগে দেখিয়ে দিই আমি কি কি নিয়ে যাচ্ছি। অ্যাকশন ক্যামেরা, ওয়াটারপ্রুফ কভার, আমার গার্ড, গাড়ি পেপার, এক্সট্রা পেট্রোল রয়েছে, ব্যাগ রয়েছে, ব্যাগের মধ্যে আমার এরকম এক্সট্রা গার্ড রয়েছে মধুর জন্য, প্লাস হচ্ছে বাঞ্জি কর্ড রয়েছে ব্যাগটাকে ট্যাঙ্কের মধ্যে আটকানোর জন্য, গ্লাভস রয়েছে, জ্যাকেট রয়েছে। তো এই হচ্ছে আমার রাইডিংয়ে। আর মধুর কাছে রয়েছে গানের জন্য পাওয়ার ব্যাংক রয়েছে। তো চলুন শুরু করা যাক। যাই আমি রেডি হই, তারপর আপনাদের সঙ্গে দেখা করছি। তো আমি রেডি হয়ে গেছি, গার্ড পরে নিয়েছি, হাতেরটা এখনো পরিনি। এই আমার বিস্ট রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে। তো এখন আমরা এখান থেকে বেরোচ্ছি, যাই মধুকে পিক আপ করি, ওখান থেকে আমরা গঙ্গানির দিকে বেরোবো। তো আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন 7:30 বাজে, এতক্ষণে এসেছে। অলরেডি আমরা 1 ঘন্টা লেট, 1.5 ঘন্টা লেট হয়ে গেছি। 6টায় বেরোনোর কথা ছিল, 7:30 বেজে গেছে। তো চলুন আমরা এখান থেকে বেরোবো, ওকে রেডি করি, তারপর আপনার সঙ্গে কথা হচ্ছে। আজকে আমরা ট্রিপে যাচ্ছি, একটা অকেশন আছে, নিশ্চয়ই বলবো অকেশনটা কি। আজকে হচ্ছে জিৎ দা বং রাইডারের বার্থডে। এই দেখো ওর প্রিপারেশন চলছে, ওকে উইশ করে দাও সবাই মিলে। এই দেখো ওর গাড়িও রেডি, আমরা অলমোস্ট রেডি, এবার যাওয়ার জন্য তৈরি। আমরা গনগনি যাচ্ছি। 1.5 ঘন্টা লেট এর জন্য গিয়ে তোমাদেরকে দেখাবো ওখানকার ভিউজ, ওয়েট করো। ফ্রেন্ডস, আমাদের জার্নি স্টার্ট হয়ে গেছে। এখন আমরা আরামবাগের কাছাকাছি আছি, আর আমাদের খুব জোরে খিদে পেয়েছে, যেহেতু আমরা সকালে ব্রেকফাস্ট করিনি। তো এখন আমরা এখানে যেতে যেতে রাস্তায় খুঁজছি কোথায় একটা ভালো জায়গা যেখানে একটু ব্রেকফাস্ট করার মতো। তো চলুন দেখতে থাকি, ভিউটাও অসাম লাগছে। আপনারা জানি না ক্যামেরায় কতটা ভালো দেখতে পাচ্ছেন, বাট হেভি ভিউ আছে। আপনারা এই ভিউটা এনজয় নিন। আমি তো খুব এনজয় করছি আজকের রাইডটা। আর এখন আপাতত খুব খিদে পেয়েছে, একটা খাওয়ার জায়গা থেকে আগে খেতে হবে, তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি। এখন ভিউ নিয়ে তো সিঙ্গারা চাপ পাওয়া আছে, ওখানে খেয়ে নি ভাই। ওই সিঙ্গারা চাপ পাপ রয়েছে, এই তো খেয়ে খাবি ওখানে। ওই ফাঁকা জায়গা দেখে যেখানে গাড়িটাও রাখতে হবে, ওখানে তো গাড়ি রাখার জায়গা।
জায়গায় দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা। এখানে একটু ব্রেক নিচ্ছি, অনেকক্ষণ ধরে বাইক চালিয়ে এলে কোমরে ব্যথা হয়ে গেছে। তো আপনাদেরকে একটু ভিউটা দেখাই রাস্তাটা। গাইজ আমরা গঙ্গানির কাছাকাছি এসে গেছি, আর 13 কিলোমিটার বাকি, 24 মিনিট দেখাচ্ছে। তো বন্ধুরা আমরা গঙ্গানিতে ঢুকছি, এন্টার করছি। দেখুন পুরো লাল লাল মাটি, না লাল মাটি। লাদাখের রাস্তা এরকম টাইপের, অফ রোডিং রোড। এইরকম এর থেকে খারাপ, উঁচু নিচু এটা কিছুটা। আমরা কোন দিকে যাবো? গাইস আমরা চলে এসেছি। অসম অসম জায়গা। দেখ তুই একবার এখান থেকে, ও এখানে ড্রোন এড়ালে না হেভি লাগবে, বাট ড্রোন নেই, কিছু করার নেই। চলো আমরা এমনি দেখবো অসম ভিউ। এইটা দেখার জন্য আমরা এত দূর থেকে এসেছি, বহু দূর থেকে কথা বলে দিলাম। আই থিঙ্ক সো, ঠিক বলেছিস, আই থিঙ্ক সো। খেয়াল করিনি, খেয়াল করিনি। নিয়ে এসে গেছি, তো আপনাদেরকে এবার দেখাবো জায়গাটা কিরকম। আমাদের সঙ্গে থাকুন, জায়গাটা এনজয় নিন। জাস্ট অসাম, জায়গাটা অসাধারণ লেগেছে আমার, তো তাই তোমাদেরকেও দেখাচ্ছি, দেখো। You and me hanging from the willow tree, quietly drifting in the open breeze. Suddenly the wind blows you away from me. Now I see. দেখুন আগে আগে নেমে যাচ্ছে, এরকম সিঁড়ি করা আছে। সিঁড়ি করে আমরা এই নদীর ক্ষয়কাজ, নদীর গতিবেগের ফলে যে ক্ষয়কাজটা হয়েছে সেটা এই সিঁড়ি দিয়ে আর্টিফিশিয়ালি সিঁড়িটা তৈরি করা হয়েছে, যাতে আমরা নিচে নেমে ক্ষয়কাজ। তো চলুন আমরা নিচে যাচ্ছি। এতক্ষণ আপনারা ওপরের ভিউ দেখলেন, এবার নিচে থেকেও ভিউটা দেখবো কিরকম লাগে। আর সিঁড়ি নেই, এবার পাথর দিয়ে নামতে হবে। চল আস্তে আস্তে নাম, এইটুকু কোনো ব্যাপার না, সবাই নামছে। আমরা যেহেতু ঘাটশিলাতে একটা ট্রেক করেছি নাকি? করেছি। তুই করিস নি, আমি করেছি। তুই উঠিস নি বেশি। এখান থেকে
চ দেখে শুনে হাঁটতে হবে এখানে। এখন এখান থেকে ওই দিকটা যাচ্ছি, আপনাদের দেখতে পাচ্ছেন, হ্যাঁ ওই দিকটা যাবো এখন। চলুন এখানটা দেখে নিন। এইটা হচ্ছে অসাম ভিউ। হ্যাঁ ক্লিক কর, দেবে কোনটা দেখুন এখনো নামছে। দেখুন নদীর গতিপথের নদীর গতিপথের ফলে এই যে এইরকম টাইপের ক্ষয়কার্য হয়ে গেছে। চ চ কি দেখুন বসে পড়েছে, হাঁপিয়ে গেছে বেচারি। চল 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 আমরা ওই দিকটা যাচ্ছি। ড্রোন দিয়ে জানিস তো বেশি ভালো আসছে। ড্রোনটা নিয়ে আমি কি করবো? বাহ দারুণ দারুণ, দেখ মনে হচ্ছে পুরো মানে সিনারি মানে হচ্ছে করা তৈরি। হেভি লাগছে, হ্যাঁ হেভি লাগছে এই জায়গাটা। আমরা এবার এখান থেকে যাচ্ছি ওইদিকে, আমাদের বাইক যেখানে রাখা আছে। চলুন, অনেকটা উঁচুতে উঠে গেছি। অনেকটা উঁচুতে উঠেছি। দেখুন দাদা দাদা করবে। দেখুন বুঝলি এইটুকু এতেই অপারেটিং একটা স্লিপ থাকছে। কেন জুতো লাগবে? রাইডিং জুতো। ওটাতে হ্যাঁ জুতোটা লাগবে। দাদাকে আমি চিনতে পারছি না, বেরোবো কোথা থেকে? ওই তো দিকে ওই যে সিঁড়ি। ও হ্যাঁ, সিঁড়িটা না থাকলে কিন্তু ডিফিকাল্ট সেটাটা। এইদিকে দেখি দোকান জিনিসটা তো হচ্ছে ঠিক তো।
এখন এখানে কি খেলাম, কোল্ড ড্রিঙ্কস খেলাম। তো এই দাদার সঙ্গে কথা বলছিলাম, দাদা খুব ভালো। দাদা তোমার নামটা একটু বলে দাও। রঞ্জন পাত্র। এই দাদার দোকানে তোমরা চলে আসবে, এইখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, দাদা হোটেল থেকে খাবার আনিয়ে দেবে, খুব ভালো খাবার। আমরা খাইনি যেহেতু আমাদের একটু তাড়া আছে বলে, তোমরা এসে ট্রাই করতে পারো। আমি দাদার থেকে নাম্বারটা নিয়ে নিচ্ছি, তোমাদেরকে দিয়ে দেবো। যদি কেউ আসে দাদা আমার নাম বললে ডিসকাউন্ট দিয়ে দেবে তো? ডিসকাউন্ট হয়ে যাবে।